তোমার কাজের মাসি কিছু না বলে হঠাৎ উধাও হলে তুমি রাগে গনগন। তোমার চলাফেরায় শুকনো লঙ্কার ঝাঁঝ, যদিও সাময়িক ঝনৎকার, তবুও নিতে ভুলো না তুমি লতা মাসির খবর। ওর মাতাল বর করল না তো মারধর, নাকি বাড়ল দুম করে আবার ছেলেটার জ্বর, ইত্যাদি। মাথার ভেতর হাজার প্রশ্নের জমাট ভিড় তোমার পিছু পিছু ঘুরতে থাকে অবান্তর। মাসি ফিরে এলেই ঠিকঠাক জবাব কৈফিয়ত না পেলে রাগে বলে ফেলো, এবার কাজে ফাঁকি দিলে তোর মাইনে কাটবো দেখে নিস। বলেই তোমার ঠোঁটে এক চিলতে শুভ্র হাসির ঝিল। মাসিও জানে তোমার দরাজ দিল। তোমার শরীর খারাপ, তা সত্ত্বেও হয় না ভুল তোমার। একগাদা কাপড় চোপড় কাচতে, এঁটো বাসন কোসন ধুয়ে রাখতে, সন্ধে সকাল বাড়ির উঠোন পরিষ্কার করে এলো চুল বাঁধতে, আবার দু হাতে সলতে পাকাতে, ফুলের আলপনায় পুজোর আসন সাজাতে, ধূপকাঠি জ্বালিয়ে সময়ে সন্ধে বাতি রাখতে, ছড়াতে ঘরের ভেতর বাহির সন্ধ্যা সাঁজাল, সময় করে আবার ফ্রিজে জল রাখতে, বেড কভার টান টান, সোফার কুশন ঠিক রাখতে আনচান। সব কিছু পরিপাটি না হলে তোমায় খুঁতখুঁতানি চেপে ধরে তোমার সর্বাঙ্গ অস্থিরতায়। তোমার শরীর ৭-১৭ ঝামেলা ঝিমানো কাটায়। তোমার চাউনি রা কাড়ে না কোনো ঝাপটায়। যেদিন তোমার নিরামিষী, আমাদের জন্য একটা না একটা আমিষ পদ ভুলো না রাঁধতে। তোমার উপোস দিনে সবার খাবারের ভুল করো না আয়োজন রাখতে। সময় করে আত্মীয় পরিজনের নিয়ম মাফিক খোঁজ খবর প্রযত্নে রাখা। ছোট বড় সকলের সুখ দুঃখে সামিল থাকা। কখনো ভুল করো না সম্পর্কগুলো অবাধে জোর রাখতে অজুহাতের জটিলতায়। কোনো তিথি, পূর্ণিমা, অমাবস্যা, পুজো, পার্বণ, পাঁজির বিবরণ তোমার নখ দর্পণে। সঙ্গে সব ষষ্ঠীর খেয়াল রাখা। কোনো কিছুর ভুল ত্রুটির খামতি থাকে না। সব খুঁটিনাটির দিকে তোমার কড়া নজর। রোজগার বাজার তুমি একাই সারো নিজের হাতে। আমার হাত খুব পাতলা, হিসেবহীন বলে। রোজ এত ভিড়ের মুখে আমার এলানো শরীর তোমার দু হাতের স্পর্শের আড়ালে আমার ঘুম জাগানো। উষ্ণ গরম চা আমার অলস হাতে বাড়ানো। আমার স্নান সারা হলেই স্ত্রীর পাট করা জামা কাপড় আমার হাতের নাগালে রাখা। অফিস যাওয়ার প্রস্তুতি সাজিয়ে তোলা। আমার রুমাল, চশমা, মোবাইল, বটুয়া একে একে এগিয়ে রাখা। তোমার আলতো হাতে, নধর চোখে মুখ শুদ্ধি পরিবেশন। নিজের হাতে আতরের ঈষদ ফোঁটায় আমার শরীর ভিজিয়ে সদর দরজা অবধি তোমার আশা। দুহাত নাড়িয়ে প্রতিশ্রুতির প্রতিবেদন নিঃশব্দে জানানো। তোমার আধুত ঠোঁটের বিড়বিড়ানি, দুগ্গা দুগ্গা দুগ্গা। কিন্তু ঘরে প্রবেশ বাইরে জুতো খুলেই। জুতোর প্রবেশ বারণ ঘরের ভেতর। কখনো ঠেকায় আমার হাত টানের সংসার ছিল বিক্ষত। লেগেছিল পরিস্থিতির বর্গায় জরুল আর চুন খসার আপদ। এসবের অভিযোগ বা শিকায়াত রাখনি কোনো দিনই তোমার কাজ ছাড়া। বলনি গলা বাড়িয়ে,
খুচখাচ সঞ্চয়ের কৌটো থেকে ঠিক সময় ধারের কিস্তি শোধ দিয়েছ অভাবের কাঠে আগুন নিভিয়ে। রোজকার রূপচর্চা পরচর্চা বালাই তোমার অভিধানে বাতিল ও অরুচি। বলো খামোখা উড়ান আদিক্ষেতামি। প্রতিদিনের অসংযত কাজের ফাঁকে টবের মাটি কাটা, ফুল গাছে জল, স্নান সারা, পুজো আর্চা, তুলসীর মূলে জল ঘোরানো, মাথা ঠেকানো, সংসারের মঙ্গল চাওয়াটুকু একমাত্র তোমার কাম্য। মধ্য দুপুরের স্তব্ধতা আঁচড় কাটে তোমার শরীরে সারা দিনের ব্যস্ত জ্বালার আঘাত সারাতে। রবিবার তোমাকে বেশি করে দেখার ইচ্ছে চোখে রাখি ধরে। সকালে কাছে পাওয়া বেশি করে, স্নানের পর ভিজে কাপড়ে চুলের জল ঝাপটানো, জলের ছিটে আমার গায়ে লাগানো, এ সুখ পাড়াপড়শির ঈর্ষা। ঠোঁট ভিজিয়ে গুনগুন গান গাওয়া, হাত যখন কাজ গুছনোতে ব্যস্ত তোমার, চুপচাপ কান পেতে শোনা, আচমকা গা জড়ানো, তোমার লজ্জার ঠেলায় গা ভাসানো। ফিরতে আমার রোজ দেরি হয়, যেন ও সন্ধে নামলে কাছের দূরত্বকে আরো কাছে টানার অভিসারের চঞ্চলতায় দু চোখ তোমার সজাগ রাখো এ জানলা ও জানলার পর্দায়। অথচ ভুল হয় না তোমার গরম ভাত বা গরম ফুলকো রুটি বেড়ে দিতে। অন্তিমে গরম দুধ খাওয়ার পীড়াপিড়ি তোমার। গোঁসা হলেও আমার বুক জোড়াতো তোমার ভালোবাসার নিবিড় একান্তে। একভাবে বসে তোমার দু চোখ আমার খবর নিত। দুপুরে কি খেলাম, কাজের চাপ কমল কিনা, হাঁটুর ব্যথা কম আছে কিনা, ওর খোঁজ পেলে কিনা। আরো অনেক কিছুর খোঁজ গোঁজা থাকতো তোমার আঙুলে। প্রশ্নের কাঁটা ক্ষণিকের জ্বালা হলেও এই জ্বালা ভালোবাসার চিরকালীন। শোবার আগে আমার বাকি ওষুধ এগিয়ে দিয়ে সঙ্গে জলের গ্লাস। আবছা আলোর সন্ধিক্ষণে শিহরণ অগোচরে তোমার দু চোখের নীরব সরব সাক্ষাৎকারে আমার সারা শরীরে বর্ষা নামত। সারা দিনের ঝক্কি ক্লান্তির জ্বর উল পেত এসে তোমার আঁচলে। আকাশের বিছানায় চাঁদ তখন ঘুমিয়ে পড়ে আলোর মশারিতে। পাশাপাশি শুই পরস্পরকে ছুঁয়ে, আমার উত্তপ্ত শরীর শীতাপিত। এত কিছুর পরও আমার স্বস্তির দরজায় তোমার দু চোখ জাগিয়ে রাখো, যাতে এক চুল ব্যাঘাত না ঘটে আমার নিশ্চিন্ত ঘুমের। ধন্য তুমি ধন্য। হঠাৎ দেখি কাক ভোরের আলোতে তোমার না খাওয়া জরুরি ওষুধ পড়ে আছে অবহেলায় তোমার বালিশের তলায়। তখনও তোমার হাত আমার হাতে। এ সংকোচ আমায় ভাবিয়ে তোলে। দু চোখ কষ্টের জলে উপচে পড়ে, নিজেকে ধিক্কারের আগুনে পুড়িয়ে দিতে। আমি কেন পারি না তোমার হাতে আমার হাত বাড়িয়ে দিতে, তোমার কষ্টের ভাগ নিতে? তুমিও তো পারো মুখ ফুটে বলে দিতে। বুক ফাটে, তবু মুখ ফোটে না তোমার। এ কি তোমার অবোধ ভালোবাসা, না তোমার অভিমান, নাকি আমার খামতি সবার নজর থেকে আড়াল রাখা?
আজও তোমার আদর শ্রমে সুখ সমৃদ্ধির ধান ফোটে আমার ঘর গেরস্থালির সংসারে।